আছো? আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস কীভাবে বাসায় করবা সেটা তোমাদেরকে দেখাবো। এটা আমার নিজের রেসিপি, তোমাদেরকে আমি শেয়ার করতেছি। আসলে জেনে নিয়ে কী কী লাগতেছে। আমার লাগতেছে 1 বাটি ভাত, লাগতেছে 1 কাপ পরিমাণের একটু বেশি আছে। তারপর লাগছে মুরগির মাংসের বুকের মাংস, কিউব করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর লাগতেছে পেঁয়াজ কুচি, তারপর লাগতেছে আমার গাজর গ্রেট করে নিয়েছি আমি। তারপর লাগতেছে আমার ফিশ সস, তারপর লাগতেছে আমার কালো গোলমরিচি গুঁড়া, তারপর লাগছে বিট লবণ 1 টেবিল চামচ, তারপর লাগছে রসুন গুঁড়া। আমাদের দেশে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখতে পারো। আমি তোমাদের সাথে এগুলি পরিচয় করে দিয়েছিলাম। আমি সুপার মার্কেট থেকে নিয়েছি। রসুন গুঁড়া 1 টেবিল চামচ, আদা গুঁড়া 1 টেবিল চামচ, কাঁচামরিচ ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আর লাগতেছে বরবটি, তারপর লাগছে একটা ডিম, তারপর লাগতেছে 1 টেবিল চামচ চিনি, আর লাগতেছে পরিমাণ মতো তেল। আমার এই রেসিপিটা যা আমি এমন অপ্রয়োজনীয় কোনো জিনিস নিইনি, যা বাসায় থাকে, মানে সবসময় আমাদের বাসায় এগুলো থেকে থাকে, তোমরা চটপট বানিয়ে ফেলতে পারো। আর যারা একটু বেশি সবজি দিতে চাও আরও অ্যাড করতে পারো। আচ্ছা, আজকে কথা বাড়াবো না, রান্নায় চলে যাব। দর্শক, আমি তাওয়া পাইপেন একটা বসিয়ে নিয়েছি, সেখানে তেল দিচ্ছি। আমার একটা গরম হয়ে গেছে, আমি 2 টেবিল চামচ তেল দিব। তেলটা গরম হোক, গরম হতে হতে ফিরে আসতেছি। আমার এটা গরম হয়ে গেছে, এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাতে আমি আগে একটু 1 চিমটি লবণ দিয়েছি। ভালো করে নাড়তে হবে, ভেঙে ভেঙে দিতে হবে। তারপরে আমি গাজর কুচি দিচ্ছি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি মুরগির মাংস। এটা ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে পরে 5 মিনিট লাগবে এটা হতে, নাড়তে হবে। 5 মিনিট পর্যন্ত এটা নাড়তে হবে। আচ্ছা, আমি যাচ্ছি। তারপর দিচ্ছি আদা গুঁড়া, পুরোটা দিব না। ফিশ সস দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো 1 টেবিল চামচ। তারপর দিচ্ছি বরবটি কুচি, তারপর দিচ্ছি কাঁচামরিচ। চুলার আঁচটা কমানো থাকবে। তারপর দিচ্ছি আমি বিট লবণ। আমি লবণ ইউজ করিনি, বিট লবণ ইউজ করতেছি, চাইলে তোমরা লবণ ইউজ করতে পারো। তারপর দিয়ে রসুন গুঁড়া, তারপর দিচ্ছি কালো গোলমরিচ। ভালো করে নাড়তে হবে। দু মিনিট অপেক্ষা করতেছি। 2 মিনিট পর আমি রাইসগুলো দিয়ে দেবো। কেউ চাইলে সঙ্গে সঙ্গে রান্না করে সেটাও দিতে পারো। আমি রাত্রে ভাত রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে দিতে হবে, নাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। এটা নাড়তে হবে ভালো করে। তোমরা এটা বাসায় ট্রাই করবা,
চাইনিজে যেভাবে রান্না করে আমি কিন্তু সেভাবেই রান্না করছি দোকানে। ছোটো ছোটো চাইনিজ যেগুলো আছে তারা এইভাবেই রান্না করে। এখন বাকি আমি আদা গুঁড়োগুলো দিয়ে দিব, সামান্য একটু চিনি দিব। ভালো করে নাড়তে হবে, বেশি কুক করা যাবে না, কালার নষ্ট হয়ে যেতে পারে। মনে রাখবে ফ্রাইড রাইস কখনো বেশি কুক করতে হয় না, তোমার এই বড়বড়ি কালারগুলোর জন্য ঠিক থাকে। আমি 10 মিনিট লেগেছিলাম এটা রান্না করতে, আমি আরো 2 মিনিট অপেক্ষা করতেছি। আমার হয়ে গেছে, আমার 10 মিনিট লেগেছে রান্না করতে। আমি একটা ডিশে পরিবেশন করে ফিরে আসতেছি। দর্শক, আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করেছি। আমি চিকেন ফ্রাই নিয়েছি, আর এটা হচ্ছে কি তোমার ভেজিটেবল। আমার চ্যানেলে আমি আসলে তোমাদের এই 2টা ভিডিও আবারও নিয়ে আসব। আজকে আমি ফ্রাইড রাইসটা দেখিয়ে দিয়েছি, আমি একটা সার্ভিং ডিশে এটা সাজিয়েছি। তোমরা যদি আমার এটা বাসায় অবশ্যই ট্রাই করবা। আমি কিন্তু ছোটোখাটো মিনি চাইনিজ যেগুলো ফ্রাইড রাইস করে থাকে সেরকমই করে দেখিয়েছি। তোমরা অবশ্যই আমি যেগুলো উপকরণ দিয়েছি সেরকম করেই তোমরা বাসায় ট্রাই করবা, আর আমার জন্য দোয়া করবা, আর শেয়ার করবা, লাইক করবা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তোমাদের কাছে অনুরোধ করি, যদি ভুল হয়ে থাকে তার জন্য সরি বলে নিচ্ছি। আচ্ছা, এই পর্যন্তই, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।